গোলাপকে বলা হয় ফুলের রানী। এটি যেন ভালোবাসা দিবসের অঘোষিত প্রতীক। প্রতি বছর ফেব্রুয়ারির 14 তারিখে যত ফুল উপহার দেওয়া হয় তার মধ্যে গোলাপ 88%। বিশ্বে ভালোবাসা দিবসে গোলাপ ফুল বিক্রি হয় 25 কোটি। তবে একটি গোলাপ কিনতে যদি লাগে 144 কোটি টাকা, তা খানিকটা দুশ্চিন্তার বিষয়। সবচেয়ে দামি গোলাপ নিয়ে আরো জানাচ্ছেন শাহনাজ শারমিন। 600 খ্রিস্টপূর্ব গ্রিক কবি স্যাফো গোলাপ প্রসঙ্গে বলেছিলেন, আ কুইন ফর অল দেয়ার ওয়ার্ল্ড অব ফ্লাওয়ার্স, দ্য রোজ উড বি দ্য চয়েস। এই উপমা একেবারে আধুনিক কালের নয়, কিন্তু ঝরে পড়া গোলাপের ঘ্রাণ যে কতটা মধুর সে কথা মনে করিয়ে দেন স্বয়ং শেক্সপিয়ার। অফ দেয়ার সুইট ডেথস আর সুইটেস্ট অর্ডার মেড। বিশ্বের সবচেয়ে দামি গোলাপের নাম জুলিয়েট রোজ। হ্যাঁ, শেক্সপিয়ারের বিখ্যাত রোমিও জুলিয়েট থেকে এই গোলাপের নামকরণ। লাল, গোলাপি, সাদা বিভিন্ন রঙে এবং দামের গোলাপ পাওয়া যায় বাজারে। এই একটি জুলিয়েট গোলাপের দাম দিয়ে কেনা যায় কয়েকটি হীরার গয়না বা মার্সিডিজ বেঞ্চ, বিএমডব্লিউ গাড়ি। নিশ্চয়ই ভাবছেন, তাহলে কি আছে এই গোলাপের মধ্যে যে কারণে এত দামের? পৃথিবীতে অনেক ধরনের গোলাপ রয়েছে, তবে কিছু গোলাপ তার সৌন্দর্য আর সুবাসের জন্য বিখ্যাত। তাদের মধ্যে জুলিয়েট রোজ সবচেয়ে দামি। জুলিয়েট গোলাপের চাষ শুরু করেন অস্টিন নামে এক ব্যক্তি। অস্টিন এটিকে একটু অন্যরকমভাবে ফোটানোর চেষ্টা করেছিলেন। বলা হয় যে তিনি বিভিন্ন জাতের গোলাপের মিশ্রণ ঘটিয়ে এই নতুন ধরনের ফুল তৈরি করেন। উইলিয়াম শেক্সপিয়ারের রোমিও জুলিয়েট নাটক থেকে অনুপ্রাণিত হয়ে এর নাম দেন জুলিয়েট। এই গোলাপটি জন্মাতে সময় লেগেছিল প্রায় 15 বছর। 2006 সালে ব্রিটেনের চেলসি ফ্লাওয়ার শোতে প্রথম পুরো বিশ্বের নজর কাড়ে জুলিয়েট রোজ। বিশেষ করে এই ফুলের সুবাসও একটু অন্যরকম। ডেভিড অস্টিন এই গোলাপের সুবাস সম্পর্কে বলেন, জুলিয়েট রোজের সুবাস খুব হালকার পারফিউমের মতো। এই সুগন্ধ এটিকে অন্যান্য গোলাপ থেকে আলাদা আর অনন্য করে তোলে। এই গোলাপ ফুল যেমন দামি, এর চাষও অনেক খরচের, প্রায় $5 মিলিয়ন। 2006 সালে এই গোলাপটি প্রথম বিশ্বের সামনে এসেছিল, তখন এর খরচ ছিল প্রায় 90 কোটি টাকা। সময়ের সঙ্গে সঙ্গে ফুলের চাষের খরচ কমলেও তা আজ 3 কোটি টাকায় এসে দাঁড়িয়েছে। মূলত এ কারণে এই গোলাপের দাম এত বেশি। একবার ভেবে দেখুন, প্রিয়জনের জন্য ভালোবাসা দিবসে জুলিয়েট গোলাপ কিনবেন কি? শানা শারমিন, নাগরিক।